We do not encourage anyone to go outside during this situation, but if you do, please take proper precautions, maintain social distancing, and always wear a mask. তো এরকম বর্ষা বাদলের দিনে কখনো মেঘ কখনো বৃষ্টি, এরকম সময় ভাজা ভাজা গরম গরম সিঙ্গারা খেতে কারি না ভালো লাগে। তো সেই সময় এটার নাম ছিল সাম্বোসা বা কোনো জায়গায় সাম্বোসাজ। রাস্তার স্ট্রিট ফুডের যে ফ্লেভারটা সেটা এখানে নাই, এখানে একটু ফাস্ট ফুডের ফ্লেভারটা আছে। তার আগে যদি আমি চিন্তা করি যে এটার দাম 30 টাকা, এটার দাম 15 টাকা, কেন? এক পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। আসসালামুআলাইকুম এভরিওয়ান, খাবার ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। বিগত রাজশাহীতে কয়েকদিন ধরে আমরা দেখছি যে সিঙ্গারার হাইপ চলছে। কি সিঙ্গারা? চিকেন সিঙ্গারা। আমরা দেখতে পেয়েছি যে রাজশাহী স্বনামধন্য একটা রেস্টুরেন্ট হাইডআউট ক্যাফে, তারা চিকেন সিঙ্গারা আর বিফ সিঙ্গারার একটা অ্যানাউন্সমেন্ট করেছে। তারপর থেকেই রাজশাহীতে মানে চিকেন সিঙ্গারার একটা বেশ হাইপ উঠে গেছে। এটার একটা কারণও আছে, কেননা সিঙ্গারা আমরা সব সময় দেখি যে 5 টাকা, 10 টাকা, আলু সিঙ্গারা, কলিজার সিঙ্গারা। তবে তারা চিকেন সিঙ্গারা এনেছে এবং শুধু চিকেন সিঙ্গারা না, দামটা একেবারে আকাশচুম্বী একটা দাম রেখেছে, যেটা হচ্ছে 30 টাকা পার পিস। এবং 30 টাকা পার পিস আপনি নিতে পারবেন না। আপনাকে যদি চিকেন সিঙ্গারা নিতে হয় আপনাকে 150 টাকা দিয়ে 5 পিস চিকেন সিঙ্গারা নিতে হবে। মানে অন্তত তাদের 5 পিস যদি না নেন তখন আবার তারা দিতে পারবে না। তারা প্যাকেজ, এটা একটা প্যাকেজ আর কি, যে 150 টাকায় 5 পিস সিঙ্গারা। তো আমরা আজকে ভাবলাম যে হচ্ছে যেহেতু আমরা এই সিঙ্গারাটার অনেক হাইপ চলছে, এটা একটু টেস্টও করা যায় এবং কম্পেয়ার করলে কেমন হয়। মানে আমরা কয়েক বছর ধরে এক জায়গায় সিঙ্গারা খাই, বলতে গেলে মানে মাঝে মাঝে যা খাই, তো সেখানেও চিকেন সিঙ্গারা বিক্রি করা হয়। তো কত 15 টাকা পিস পার পিস করে। মানে এটা হচ্ছে উত্তরা ক্লিনিকের মোড়, অর্থাৎ বর্ণালী থেকে উত্তর দিকে বলতে মৎস্য ভবনের সামনে যে রাস্তাটা, সেটা দিয়ে উত্তরা ক্লিনিকের মোড়, ক্যান্টনমেন্টের আগে আর কি, ক্যান্টনমেন্টের অনেকখানি আগে। তো উত্তরা ক্লিনিকের মোড়, সে ওখানে উত্তরা ফুডস দোকানে সেরকম কোনো সাইনবোর্ড সেখানে নাই। তো দোকানটার নাম উত্তরা ফুডস, তাদেরকে জিজ্ঞেস করে, তারা আমাদেরকে বললো। তো সেখানে তাদের চিকেন সিঙ্গারা বিক্রি করে, যেটার দাম হচ্ছে 15 টাকা। তো আমরা ভাবলাম যে হচ্ছে যেহেতু একটা চিকেন সিঙ্গারার দাম 15 টাকা, আবার ঠিক অপোজিটে হাইডআউটের চিকেন সিঙ্গারার দাম 30 টাকা, তো কেমন হয় আসলে দুইটার যদি আমরা কম্পেয়ার করি। তো এই জন্য আজকে আমরা এখানে নিয়ে বসেছি। আমাদের কাছে হাইডআউটের চিকেন সিঙ্গারা আছে, 150 টাকা দিয়ে আমরা কিনেছি 5 পিস চিকেন সিঙ্গারা, আর 3 পিস কিনেছি 45 টাকা দিয়ে, মানে 15 টাকা পার পিস পড়েছে। ভাঙার আগে আমরা একটু সাইজটা দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উত্তরা ফুডসের সিঙ্গারা, আর এটা হচ্ছে হাইডআউটেরটা। হাইডআউটেরটা একটু ছোট লাগছে সাইজে উত্তরা ফুডসের থেকে। আমার মনে হয় কারো বুঝতে অসুবিধা নাই যে কোনটা বড় আর কোনটা ছোট। তাহলে এবার আমরা একটু ভেঙে দেখার চেষ্টা করি যে ভিতরে কি আছে। তারা তো চিকেন সিঙ্গারা দাবি করছে দুইজনাই, আমরা ভেঙে দেখি। উত্তরা ফুডসের এই উপরের যে ময়ানটা বেশ ক্রিস্পি, আটার যেটা বেশ ক্রিস্পি, আপনারা বুঝতেই পাচ্ছেন। আর এর মধ্যে পেঁয়াজ আছে এবং 1 পিস, 2 পিস ছোট, 1 পিস, 3 পিস, 4 পিস, যদিও এটা হাড়। আমরা বলতে পারি 1, 2, 3, 4 পিস মাংস আছে। হাইড্রেটেডে আমরা দেখতে পাচ্ছি 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস, কুটি কুটি আসলে এগুলা। হ্যাঁ, হাইড্রেটেডে আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 পিস, ছোট ছোট 8 পিস। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট 4 পিস, 4 না 5 পিস, আর এক পিস আছে। 1, 2, 3, 4, 5 পিস আর একটা হাড় আর কি আছে উত্তরা ফুডসের যেই সিঙ্গারা সেটাতে। আর হাইড্রেটেডে মোটামুটি 8-9 পিস ছোট ছোট সিঙ্গারা আছে, ছোট ছোট মাংস আছে। বাকি স্টাফটা করা হয়েছে যে পেঁয়াজ দিয়ে, দুইটারই পেঁয়াজ। একটু ক্লোজ ভিউ নিলে দেখা যাবে যে মানে পেঁয়াজগুলো ওইটাতে লম্বা লম্বা করে কাটা আছে, আর এটাতে ঠিক 4 কোণার মতো করে কাটা আছে, কিউব করে কাটা যেটাকে বলা হয়, সেভাবে কিউব করে কেটে দিয়েছে। আর এটাতে লম্বা লম্বা করে কেটে দিয়েছে। আর আরেকটা জিনিস নোটিস করেছি, সেটা হচ্ছে যে মানে হয়তো আমরা ডেলিভারি নিয়েছি সেই জন্য কিনা, তো এই মানে হাইডআউটের সিঙ্গারার আটাটা উপরের আবরণটা একটু নরম হয়ে আছে। কাঁচা ঠিক না, তবে নরম হয়েছে, মানে নরম হয়ে গেছে। আর উত্তরা ফুডসের যেটা, সেটা বেশ ক্রিস্পি আছে। আপনাদের ভেঙে দেখাই, এই যে একটা শব্দও হচ্ছে, যথেষ্ট ক্রিস্পি আছে। তো আমরা
একটু টেস্ট করে দেখি আমরা কেমন। একটা সিঙ্গারা যখন আমরা খাবো তো সিঙ্গারাটা কামড় মেরে খেয়ে দেখা যাক, কামড় মেরে খাওয়া দরকার। কামড় মেরে দেখা। সিঙ্গারাটা মানে হাইডাউটের সিঙ্গারাতে তুলনামূলক আমি যেটা দেখলাম যে মাংসের পরিমাণটা বেশি, সে কারণেই কিনা, তবে কামড় দিয়ে বেশ কয়েকটা মাংস মানে 2-3 পিস ছোট ছোট মাংসের টুকরার মতো আমি পেয়েছি। আর স্বাদটা হচ্ছে মানে একটু কম, ঝাল লবণ মশলা একটু কম রাখা হয়েছে, একটু মাইল্ড আছে এটাতে। এটা একটু ট্রাই করে দেখি। একটা ডিফারেন্স আছে স্বাদের, কারণ উত্তরার সিঙ্গারাটাই হলুদ বা ঝালের পরিমাণটা একটু বেশি, মানে তারা একটু হলুদ বেশি দিয়েছে আর ঝালটা একটু বেশি দিয়েছে, যেটা হায়দ্রাবাদের তুলনায় একটু কম। মানে যারা আপনারা একটু ঝাল কম খান, হলুদ কম খান, তারা সবাই হায়দ্রাবাদের খেতে পারবেন। তবে উত্তরা ফুড সেটটা আমার হলুদ আর ঝালটা একটু বেশি মনে হলো, মানে স্পাইসি। আমার কাছে যেটা মনে হয়েছে, উত্তরা ফুড সেটটা আমরা নর্মালি যেই কলিজা সিঙ্গারা খাই তাতে হচ্ছে পেঁয়াজ থাকে, এখানে কলিজার বদলে আছে মাংস এবং সাইজে বেশ বড়, স্পাইসি। সিঙ্গারার যেরকম ধর্ম হওয়া উচিত সেই রকমই আছে। আর হাইডাউটেরটা যেটা খেলাম, হ্যাঁ মাংসের পরিমাণটা হাইডাউটেরটাতে বেশি, অবশ্যই বেশি, কেননা কামড় দেওয়ার সাথে সাথে আমি মাংস পেয়েছি। আর এটা সিঙ্গারার ভিতরে মনে হয় সস ইউজ করা হয়েছে, এবং সিঙ্গারার ভিতরে যে পেঁয়াজ এবং মাংসের যে একটা স্টাফিং আছে সেইটাতে সস ইউজ করা হয়েছে, এটা সয়া সস ইউজ করা হয়েছে যতদূর আমরা বুঝতে পারছি। এবং মাংসের পরিমাণটা বেশ ভালো, তবে উপরের যে ক্রাস্টটা সেটা বেশ নরম উত্তরা ফুডসের থেকে। আর উত্তরা ফুডসের যেটা আপনারা দেখতে পেলেন যে উত্তরা ফুডসের আমরা যেসব বাইরে হোটেলে যেসব সিঙ্গাড়াগুলো খাই নর্মাল পেঁয়াজ দিয়ে বা আপনার আলু সিঙ্গাড়া যেরকম খাই, তো ঠিক সেরকমই কলিজার সিঙ্গাড়ার মতন কলিজার জায়গাতে জাস্ট মাংসটা ইউজ করেছে তারা, তাছাড়া তেমন কোনো ডিফারেন্ট নাই। তো এখন যদি আপনারা খাওয়ার কথাই বলেন যে আপনারা সিঙ্গাড়া খাবেন, তো সিঙ্গাড়া মেনলি একটি স্ট্রিট ফুড কিন্তু, ঠিক আছে। তো অনেক জায়গাতে বলছে যে হাইডাউট এর সিঙ্গাড়ার দাম কেন বেশি, কারণ তারা এসি প্রোভাইড করে, আপনি এসিতে বসে সিঙ্গাড়া খাবেন তো আপনাকে একটু দাম দিতেই হবে। তো আপনি চিন্তা করেন যে এই লকডাউনের মধ্যে আপনি হাইডাউটের রেস্টুরেন্টে যাচ্ছেন না, তাহলে কোথায় আপনাকে খেতে হবে? বাসায় ডেলিভারি নিয়ে। তাহলে বাসায় যদি আমি নিয়ে এসেই খাই তাহলে কি আমি এসি পাচ্ছি? না, পাচ্ছি না। ওকে, আমরা সেটাতে আরো একটু পরে যাই। তার আগে যদি আমি চিন্তা করি যে এটার দাম 30 টাকা, এটার দাম 15 টাকা, কেন? হ্যাঁ ঠিক আছে, আমরা বলতে পারি যেহেতু মাংসের পরিমাণ বেশি, সেক্ষেত্রে উত্তরা ফুডসের থেকে হাইডাউটের দামটা বেশি হতে পারে। তবে কি একেবারে 30 টাকা হতে পারে? তারা 20 টাকা রাখতে পারতো আমার মতে। যদি তারা 5টা সিঙ্গারা 100 টাকার প্যাকেজ রাখতো, আমার মতে প্যাকেজ খুব সুইটেবল হতো, কারণ তাদের সিঙ্গারা কিন্তু খারাপ না। সিঙ্গারা যথেষ্ট ভালো, সিঙ্গারাটা যথেষ্ট ভালো লেগেছে আমাদের। ফ্লেভারটা একটু ডিফারেন্ট, মানে আপনারা বুঝতে পারবেন যে মানে রাস্তার স্ট্রিট ফুড যে ফ্লেভারটা সেটা এখানে নাই, এখানে একটু ফাস্ট ফুডের ফ্লেভারটা আছে, একটা ফাস্ট ফুডের একটা ফ্লেভার আছে। তো সেক্ষেত্রে আমাদের কাছে যেটা মনে হয়েছে, সাইজও যদি আপনারা দেখেন তাহলে বেশ ছোট, এবং যেটা হচ্ছে আমরা উপরে যে ক্রাস্টটা দেখতে পাই সেটাও যথেষ্ট নরম, অর্থাৎ এটার যে ক্রিস্পিনেসটা যেটা সিঙ্গারাতে আমরা সবসময় চাই, গরম গরম ভাজা সিঙ্গারা তুলে খাবো আমরা, দাঁড়িয়ে থাকে অনেক সময় হোটেলে যে সিঙ্গারা ভাসে তুলে গরম গরম সিঙ্গারা খাবো, অর্থাৎ মচমচে একটা যে ব্যাপারটা, সেই ক্রিস্পিনেসটা হাইডাউট সিঙ্গারা থেকে আমরা পাইনি, যেটা সত্যি কথা, যেটা উত্তরা সিঙ্গারা থেকে পেয়েছি। 30 টাকাটা ওভার প্রাইস। এটা আপনারা বলতে পারেন যে আপনারা ফুড রিভিউ করেন বলে যাই নয় তাই বলতে পারেন না, এটা আসলে তা না। আমরা নর্মালি শুধু আমরা বলে না, রাজশাহীবাসী কিংবা গোটা বাংলাদেশবাসী যদি কথা ধরেন, তাহলে 5 টাকা থেকে 10 টাকার বেশি কেউ সিঙ্গারার পিছে খরচ করতে চায় না। সেখানে চিকেনের ক্ষেত্রে 15 টাকা দেওয়া যেতে পারে, এটা জাস্টিফাইড। এটা হাইডাউট একটা রেস্টুরেন্ট, একটা রাজশাহী স্বনামধন্য রেস্টুরেন্ট, তারা সিঙ্গারাটা প্রাইসটা 20 টাকা করলে আমার মনে হয় যে বেশ ভালো হবে। মানে 100 টাকার প্যাকেজ 5টা সিঙ্গারা 100 টাকা থাকবে। আর ওনারা কি করবেন সেটা আমরা বলতে পারছি না, তবে আসলে 30 টাকা হিসাবে এটা ওভার প্রাইস, স্ট্রিট ফুড হিসাবে একটা সিঙ্গারা হিসাবে এটা একটু ওভার প্রাইস। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে যদি আপনার আর্টের কথা বলেন, যে অনেক জায়গায় অনেক কেউ বলছে যে আর্টের কথাটা, যে সিঙ্গারাতে হাইডাউটে যে আর্ট আছে, আর্টের প্রাইস, তাতে শেফ হচ্ছে একটা ক্রিয়েটিভিটি দেখিয়েছে সেটার জন্য। তো আমার কথা হচ্ছে যে উত্তরার সিঙ্গারাটাও কিন্তু কোনো দিক দিয়ে কম না, মানে তাদের সিঙ্গারাটা যথেষ্ট টেস্টি, তাদের যে ফ্লেভারটা সেটা হচ্ছে একটা স্ট্রিট ফুডের ফ্লেভার, স্পাইসি,
ঝাল লবণ মশলা বেশি, ক্রিস্পি। তো মানে এদিক দিয়ে যদি হয় তারাও কিন্তু তাদের আর্টের দাম রাখতে পারে 30 টাকা, কিন্তু তারা কি করছে, তারা 15 টাকাতে দিচ্ছে। না অ্যাকচুয়ালি যেটা বিষয় হয় যে মানুষের একটা সাইকোলজিক্যাল ব্যাপার থাকে যে আমি একটা সিঙ্গারা খাবো কেন 30 টাকাতে খাবো, এইটা জাস্টিফাইড হওয়া উচিত। অবশ্যই প্রতিভার দাম দিতে হবে, অবশ্যই প্রতিভার দাম দিতে হবে এবং প্রতিভাকে আরো এনকারেজ করতে হবে যাতে তারা আরো নতুনত্ব কিছু আনে, কিন্তু প্রাইসটার দিকেও একটু খেয়াল রাখা উচিত। কেননা এই সিঙ্গারাটা আমরা আমাদের এই বাংলাদেশে বলেন বা ভারতবর্ষে বলেন, এটার প্রচলন হয় সেই 1300 থেকে 1400 শতাব্দী থেকে। তো সেই সময় থেকে আসলে এই পর্যন্ত চলে আসছে। কোথায় সিঙ্গারা সবার প্রথম বানানো হয়েছিল? সবার প্রথম আসলে সিঙ্গারাটা বানানো হয় 10ম শতকে মধ্য এশিয়ার কোন একটা জায়গাতে। এর পরবর্তীতে ইন্ডিয়াতে আসে 13 শতকের দিকে। তো সেই সময় এটার নাম ছিল সাম্বোসা বা কোনো জায়গায় সাম্বোসাজ। তো সেখান থেকে আসলে এখন ইন্ডিয়াতে এটার প্রচলন আছে সামোসা, আর বাংলাদেশে আমরা যেটাকে বলছি সিঙ্গারা। তো সিঙ্গারা সমাচার বলতে গেলে আমাদের এখানেই শেষ। তো আমাদের মানে আমরা বলবো যে কোন সিঙ্গারাই খারাপ না, দুইটা সিঙ্গারার মধ্যে দুইটা যথেষ্ট ভালো সিঙ্গারা এবং দুইটার আলাদা আলাদা ফ্লেভার আছে। এবং মানে এই হাইডাউটের সিঙ্গারাটা আমার যথেষ্ট ভালো লেগেছে। মানে খুবই সুন্দর একটা সিঙ্গারা। তাদের ভিতরে যে মশলাটা আমার মানে আমি খুব কম জায়গাতে এরকম মশলা খেয়েছি, একটা অন্যরকম ফ্লেভার আছে যেটা আমার আসলেই খুব ভালো লেগেছে। আর উত্তরার ফুড সেটটা আমার হচ্ছে একটা অল টাইম ফেভারিট টাইপের জিনিস। মানে আমার যদি মনে হয় যে কিছু খাই ভাজা পোড়া, আমি সবার আগে যে 15 টাকাতে চিকেন সিঙ্গারাটা। তো এরকম বর্ষা বাদলের দিনে কখনো মেঘ কখনো বৃষ্টি, এরকম সময় ভাজা ভাজা গরম গরম সিঙ্গারা খেতে কারি না ভালো লাগে। আজকে আমাদের এই পর্যন্তই। আপনারা সিঙ্গারা খান, সব রকম খাবারই খান, হোম ডেলিভারি করুন, বাসায় থাকুন। আমরা তো বাসায় বসে খাবার অর্ডার করে ভিডিও করছি, আপনারা বাসায় বসে অর্ডার দেন, বাসায় বসেই খান। আর অবশ্যই বাইরে যদি যান মাস্ক এবং স্যানিটাইজার সাথে রাখবেন অবশ্যই। আর আমাদের চ্যানেল কখনোই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদেরকে এগিয়ে নিতে সাহায্য করুন। বরাবরের মতন আপনাদের দোয়া আমাদের সাথে রাখবেন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের ভিডিও কেমন হয়েছে, এবং আপনার খাওয়া বেস্ট সিঙ্গারা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, যাতে আমরাও একটু খেতে পারি। তো তাহলে আজকে এখানেই, আল্লাহ হাফেজ।